আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয় হচ্ছে যে আপনাদের ইতিমধ্যে হয়তো অবগত আছে, আমি জাস্ট কিছু কথা বলবো সংক্ষিপ্ত আকারে, মনোযোগ সহকারে শুনবেন আশা করছি। তো বর্তমানে আমাদের শিক্ষা ব্যবস্থা যে অবস্থা, আপনাদের ইতিমধ্যে অনেক বক্তব্য হয়তো শুনতে শুনতে অনেকেই বিরক্ত হয়ে গেছেন। আর কত নাটক আমরা শুনতে হইব, আর কত নাটক আমরা দেখতে হইব। প্রিয় বন্ধুরা, আমি যে কথাটি বলতে চেয়েছিলাম যে বর্তমানে শিক্ষার যে অবস্থা, বানর থেকে নাকি মানুষের জন্মগ্রহণ করছে এমন ছবি আপনারা ইতিমধ্যে হয়তো অবগত আছেন। ধীরে ধীরে আমরা বানর থেকে মানুষ হয়েছি, আর দারুণের বিপরীতে বানর থেকে মানুষ জন্ম হয়েছে। আর মানুষ থেকে বানর হয়েছে সেই জিনিসটা হয়তো তাদের লিখতে খেয়াল নাই। আবার বড় বড় বক্তব্য দিচ্ছে যে বানর থেকে মানুষ হচ্ছে, এই কথা আমাদের বইয়ে লেখা নাই, কোথাও দেখাতে পারবেন না। আচ্ছা, এরকম কথাও বলতেছে। তা আসলে তারা আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। যে কোনোভাবে হোক ইসলামকে ধ্বংস করতেই হবে। আর আমাদের পাঠ্য বইয়ের মধ্যে এমন কিছু কাহিনী তুলে ধরবে যারা নতুন প্রজন্ম লেখাপড়া করবে, তারা জানি ভুল ভ্রান্তি দিয়ে শিখতে পারে, একটু বড় হলে জানি মোটামুটিভাবে নাস্তিক হতে পারে, এরকম একটা হয়তো বা মানে চক্র বা তারা চিন্তা চেতনা এরকমটাই হয়তো বা। আর আরেকটা বিষয় হলো যে যে বিষয়টা বলতেছিলাম যে আপনার কি বলবো এটা মানে মানে একটা সময় নাকি একটা ছেলে হয়তো তার ভিতরে মানে মেয়েলি ভাব আসতেছে, এরকম একটা বিষয় যে একটা ছেলে মেয়ের মতো একটা আসতেছে, ফিলিংস আসতেছে, বা মেয়ে একটা ছেলের মতো আসতেছে। তো একটা সময় একটা ছেলে নাকি মেয়ে হয়ে গেল, বা মেয়ের থেকে ছেলে হয়ে গেল। আচ্ছা, যদি যে এই লেখাটা লিখছে, হ্যাঁ, তার সন্তান মনে করেন উদাহরণস্বরূপ যে শরীফ। তো তিনি একটা সময় মেকআপ টেকআপ করে বা মেয়েদের পোশাক আশাক পরে এক পর্যায়ে মানে মেয়েদের মতো চলাফেরা করে, একটা সময় চুলও লম্বা রাখলো, মানে আরও অনেক কিছু মেয়েদের যেটা আসবাবপত্র বা যেগুলো আছে কেনাকাটা করলো। এক পর্যায়ে মানে একটা মেয়েলি ভাব চলে আসলো শরীফ থেকে। এক পর্যায়ে মানে আপনার অনেক কিছু করার পরে একটা সময়ে শরীফা হয়ে গেল। তো আর ছেলে যদি শরীফ থেকে শরীফা হয়ে যায়, তো একই সিস্টেমে যদি ওনার সন্তান থাকে, তো যদি আপনার ছেলে থেকে যদি মেয়ে হয়ে যায়, মেয়ে থেকে যদি ছেলে হয়ে যায়, যে এই লেখাটা লিখছে তার তার সন্তানের সাথে এই ঘটনাটা যদি ঘটে, তখন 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 কেমন লাগবো? তা আসলে কি বলবো, আমাদের যে একটা অবস্থা, আমাদের দেশের যে অবস্থা, কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই, প্রকাশ করার মতো কোনো ভাষা নাই। যা অবস্থা শিক্ষা ব্যবস্থার মধ্যে, এবং তারা আরও বড় বড় বক্তব্য দিবে, তাদের কোনো ভুল ত্রুটি হয় নাই। 10 বছর আগে যে ভুলগুলো হয়েছিল ওইগুলো এখন সংশোধন হইতেছে, আমরা আরও উন্নত করতে পারবো। অনেক বড় বড় কথা অনেকে বলতেছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।